আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে মোস্তাক ডেইরি ফার্মের আমাদের এই প্রতিবেদনে অংশ নিয়েছেন, আপনাদের সকলকে মোস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের মোস্তাক ডেইরি ফার্মের কালেকশনকৃত নতুন প্রতিবেদনে। তো শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ 12ই আগস্ট বুধবার বিকালবেলায় উপস্থিত হয়েছি আমি মোস্তাক ডেইরি ফার্মে। কথা বলবো আপনাদের পরিচিত মুখ মোস্তাক ডেইরি ফার্মের মালিক প্রোপাইটার মঞ্জুমুল্লাহ ভাই। তো তার আগে আমি শুরুতে আপনাদেরকে দেখাতে চাই এক পলক যে এখানে সারিবদ্ধভাবে রাখা হয়েছে অনেকগুলো উন্নত জাতের সাদা কালো গাভী এবং মোস্তাক ডেইরি ফার্মের মালিক মঞ্জু ভাই এখানেই বসে আছেন, আমি ওনার সঙ্গে কথা বলবো। তো দর্শক, এখানে আমি দেখতে পাচ্ছি মঞ্জু ভাই বসে আছেন এবং দুজন হয়তো গেস্ট, আমি যেটা বুঝতে পারছি এখানেই বসে আছেন, আমি ওনার সঙ্গে কথা বলি। মঞ্জু ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন মঞ্জু ভাই? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। কথা বলছেন নাকি? লোক আসছে? হ্যাঁ, ওনারা গরু দেখতেছে, আসে যদি হয় দামে দরে তার নিবে আর কি। আমরা একটু ওনার সঙ্গে কথা বলি। হ্যাঁ বলেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। জি, আপনার নাম? আমি শোভন। আপনি কোথা থেকে আসছেন? আমরা মুন্সিগঞ্জ থেকে আসছি। জি। তো মোস্তাক ডেইরি ফার্মে আসার কারণ? আমরা মুস্তাক ভাইয়ের ভিডিও ইতিপূর্বে অনলাইনে দেখছি, তো দেখার পর ওনার সাথে ভিডিও দেখে ভালো লাগছে, তো তারপরেই আর কি এখানে আসা। আমাদের ওই ভাইয়ের পরিচয়টা কি আসে? ভাই আপনার নাম? আমার নাম শাওন। আপনারা কি দুজন একসাথে আসছেন? জি, একসাথে আমরা দুই ভাই। জি। তো আপনারা যে এই যে হয়তো গাভী ক্রয় করতে আসছেন, হ্যাঁ মূলত কি কারণে ফার্ম করেছেন? হ্যাঁ, ছোটখাটো একটা ফার্ম আছে, ওটার জন্য নিতেছি আর কি। দুজনে কি ফার্ম দেখাশোনা করেন না অন্য সাইড? না, ও বাইরে থাকে, আমি দেখাশোনা করি। কোথায় থাকেন? ইটালিতে থাকি। জি। আমি আছি 10 বছর। জি। তো এখন কি দেশেই থাকবেন না আবার যাবেন? না, চলে যাবো এই সার্বিক পরিস্থিতির কারণে এখানে দেশে আছি আর কি। ডেইরি সেক্টরটা বেছে নিলেন কেন? ডেইরি সেক্টরটা হচ্ছে আর কি আসলে তুলনামূলকভাবে লাভজনক বেশি মনে হয়, এটার জন্য আর কি ডেইরি ফার্মে আসা। হ্যাঁ হ্যাঁ। তো মঞ্জু ভাইয়ের সাথে পরিচয় বা মঞ্জু ভাইয়ের সাথে এই তো আজকে প্রথম আর কি পাবনাতে আসা, তো সেই তারপরে মঞ্জু ভাইয়ের সাথে এই তো আলাপ আলোচনা হয়েছে, আমরা গরু দেখতেছি, যদি দামে হয় ভাইয়ের সাথে যদি হয় তাহলে আমরা ইনশাল্লাহ নিয়ে যাবো। আর আমরা আর কয়েকটা ফার্ম দেখছি, তাদের তুলনামূলকভাবে ওনার সাথে কথা বলে ভালো লাগছে, এই জন্য ওনার সাথে আসা আর কি। তো মঞ্জু ভাই ওনাদের কি কি গাভী দেখতেছে গাভী আছে, এবার গরু তো আনছি অনেক 30টা, কিন্তু রাতকের থেকে বেচতে এখন পর্যন্ত আর গরু 8টা আছে, 22টা গরু বেচা হয়েছে। এখন কয়টি আছে? 8টা আছে, এই 8টা। তো আমাদের দর্শকদের ভাইদের তো হয়তো গাভী দিবেনি, তো যেগুলো আছে সেগুলো আমরা একটু দর্শকদের ভিডিওতে দেখাই। হ্যাঁ অবশ্যই দেখাবো, দেখাই। চলুন কষ্ট করে। জি জি দেখাই। মঞ্জু ভাই, আমরা শুরুতেই তাহলে যে গাভীটি রয়েছে সেটি নিয়ে একটু আলোচনা করি, এখান থেকে শুরু করি। কি জাত এটা? এটা জার্সি। জার্সি। জি। এটা জার্সির দাঁত বয়স কেমন হয়েছে? এটা বয়স 2 দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিবে। 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে। হ্যাঁ। কতদিনের মধ্যে বাচ্চা দিবে? এটা তো মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে। 15 থেকে 20 দিনের ভিতরে। বাচ্চা দুধের রেকর্ডটা কেমন হবে বাচ্চা দেওয়ার পর? এগুলো গরুর দুধ ভালো হয়, 16-17 আশা করা যায় আর কি। 16 থেকে 17 মাস 17 আশা করতেছে। জি। আচ্ছা। দ্বিতীয় বাচ্চা দিবে তো না? জি না, প্রথম প্রথম জি। বাচ্চা দিবে। আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা দিবে। মূলত দামটা কত নেবেন এটা? এটা দাম চাইলে 1,75,000 চাবো, তো 70 রাখা যাবে, 1,70,000 হলে বেচা যাবে। 1,70,000 হলে বিক্রি করবেন? জি জি। 1,70,000 টাকা। দর্শক, যে গাভীটি দেখছেন মোস্তাক ডেইরি ফার্মের এ সপ্তাহের কালেকশনকৃত প্রথম গাভী। আমরা যদি পিছনে চলে আসি, এখানে দ্বিতীয় যে গাভীটি রয়েছে সেটি দেখব। মঞ্জু ভাই, কি জাত? এটা হলিস্টিয়ান ফিজিয়ান। হলস্টেইন ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে? এটা বয়স 2 দাঁত হচ্ছে কেবল। বয়স 2 দাঁত। হ্যাঁ। বাচ্চা প্রথম না দ্বিতীয়? এটা প্রথম, এগুলো সব প্রথম বাচ্চা। সব প্রথম না? জি। প্রথম বাচ্চা দিবে। কতদিনের মধ্যে বাচ্চা দিবে? এটা বাচ্চা দিবে, এটা টাইম পড়ায় 1 মাস। 1 মাস। হ্যাঁ 1 মাস। আচ্ছা, 1 মাস। দুধের রেকর্ডটা কেমন হবে? এটা দুধের রেকর্ড আশা করা যায় 15 প্লাস। 15 প্লাস। প্লাস। হ্যাঁ। আচ্ছা, 15 প্লাস আশা করছেন। দামটা এই পর্যায়ে কেমন নেবেন? দাম 1,60,000। 1,60,000 টাকা। 60,000 টাকা। জি জি। আচ্ছা, 1,60,000 টাকা। খুবই সুন্দর গাভী আর কি, কালো রঙের। জি। সাদা কালো। আপনার এই গাভীগুলো সচরাচর সবাই লালন পালন করে? হ্যাঁ, সবাই লালন পালন করতে পারে, এগুলো খুব ভালো গরু। আচ্ছা মঞ্জু ভাই, আমরা তৃতীয় গাভীতে চলে আসবো। এখানে লালচে রঙের গাভী, এটি কি জাত? এটা জার্সির সাথে শাহিয়াল ক্রস। জার্সির সাথে
শাহিয়াল ক্রস, অরিজিনাল জার্সি না। আচ্ছা আচ্ছা, অরিজিনাল জার্সি না। জি, তো এটার দাঁত বয়স কেমন হয়েছে? এটা বয়স 4 দাঁত, এক বিয়ান দিছে ওখানে, এটা দ্বিতীয় বিয়ান। দ্বিতীয় বাচ্চা দিবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে কতদিনের মধ্যে? এইটা মোটামুটি 15 দিনের মধ্যে বাচ্চা দিবে আর কি। 15 দিনের মধ্যে না? হ্যাঁ হ্যাঁ। দুধের রেকর্ডটা কেমন হবে? এগুলো প্রথম বিয়ানে ওনারা বলছে 10-11। 10 থেকে 11, এ বিয়ানে বেশি হবে। 11, 10 থেকে 11 এবেনে বেশি হবে। জি। কেমন দামটা কেমন পড়বে? এটা 1,40,000 রাখা যাবে, চাইলে বেশি যাবো, তবে 1,40,000 হলে বেচা যাবে আর কি। আচ্ছা আচ্ছা, 1,40,000 হলে আপনি বিক্রি করবেন? জি জি। আচ্ছা, তো দর্শক আমরা তৃতীয় যে গাভীটি দেখছি এটি কিন্তু মঞ্জু ভাই বলছেন যে 1,40,000 টাকা হলে কিন্তু এই গাভীটা সেল করবেন। দ্বিতীয় বাচ্চা দিবে কিন্তু এই গাভীটা, জার্সি এবং ক্রস আছে মঞ্জু ভাই যে কথাটি বললেন। আমরা পিছনে চলে আসব। চতুর্থ যে গাভীটি রয়েছে মঞ্জু ভাই, এখানে এটি কি জাত? এটা এটা জার্সি, জার্সির সাথে শাহিয়াল ক্রস। জার্সির সাথে শাহিয়াল ক্রস। শাহিয়াল ক্রস। জি। দাঁত বয়স কেমন হয়েছে? এটা 2 দাঁত হয়েছে, 2 দাঁত। 2 দাঁত। হ্যাঁ হ্যাঁ। বাচ্চা তো প্রথম দিবে? জি, প্রথম। কত দিনের মধ্যে? এটা মোটামুটি 25 দিন টাইম আছে এখনো। জি। কেমন দুধের রেকর্ড আশা করতেছেন কেমন? এটা 13-14 আশা করা যায় আর কি। 13-14? হ্যাঁ হ্যাঁ। 13-14। দামটা কেমন পড়বে? এটা দাম পড়বে 1,45,000। 1,45,000 টাকা। হ্যাঁ। আচ্ছা, 1,45,000 টাকার চতুর্থ যে গাভীটি দেখছেন দর্শক। মঞ্জু ভাই একটু ওইদিকে সরিয়ে দিলে আমরা এই সাইডটা একটু দেখাবো, কারণ দর্শকরা হয়তো সবগুলো গাভী ভালো করে দেখতে চায়, যার কারণে অনেকেই কমেন্টস করে থাকে। তো দর্শক আমরা চতুর্থ গাভী দেখলাম, কিন্তু দেখছি মোস্তাক ডেইরি ফার্ম থেকে। মঞ্জু ভাই দামটা কত বললেন আবার যদি একটু বলে দিতেন? এটা চাইলে 1,50,000 চাবো, তবে 1,45,000 হলে বেচা যাবে আর কি। 1,45,000 হলে বিক্রি করবেন? জি জি। আচ্ছা, প্রথম বাচ্চা দিবে তো? জি, প্রথম। আচ্ছা, আমরা এই পাশে পঞ্চম গাভীটা দেখি, কালো রঙের, এগুলো সবগুলোই কালো। এটি কি জাত? এটা এটা জার্সির সাথে ফিজিয়ান ক্রস। জার্সির সাথে ফিজিয়ান ক্রস। ফিজিয়ান ক্রস। জি। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে? 2 দাঁত হচ্ছে, কেবল 2 দাঁত। 2 দাঁত। জি জি। বাচ্চা প্রথম দিবে? প্রথম বাচ্চা। প্রথমবার। কত দিনের মধ্যে? এটা মোটামুটি 20-25 দিন টাইম আছে আর কি। 20 থেকে 25 দিন। 25 দিন এখনো সময় আছে। জি জি। আর দুধের রেকর্ডটা কেমন হবে? এটা দুধের রেকর্ড আশা করা যায় 12-13। 12 থেকে 13। আচ্ছা, দামটা কেমন নেবে? এগুলোর দাম চাইলে বেশি চাবো, চাইলে 1.5 লাখ চাবো, তবে 1,45,000 বেচা যাবে আর কি। 1,45,000 হলে বেচা যাবে। বেচা যাবে আর কি। 1,45,000 টাকার পঞ্চম গাভীটি দেখছেন দর্শক মোস্তাক ডেইরি ফার্ম থেকে। আর সবগুলো গাভী কিন্তু আমি আবারও একটু বলতে চাই আপনাদেরকে যে আপনাদের গাভীগুলো পছন্দ হলে আর মঞ্জু ভাইয়ের সাথে কিন্তু আপনারা সব সময় যোগাযোগ করতে পারেন। মঞ্জু ভাই কিন্তু সবসময় বলে থাকে গাভীগুলো নেড়ে চেড়ে দেখান সবসময়। আপনাদের যোগাযোগের জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার রয়েছে, সেটার সাথে কিন্তু যোগাযোগ করলে আপনারা কিন্তু মঞ্জু ভাইয়ের সাথে সরাসরি কথা বলে আবার প্রয়োজন হলে গাভীগুলো দেখে ক্রয় করতে পারেন। আর যদি মনে করেন যে আপনারা চলে আসবেন এই মোস্তাক ডেইরি ফার্মে, তাহলে কিন্তু আসতে পারেন। আমরা পঞ্চম গাভীটা দেখলাম, এই পাশে ষষ্ঠ গাভীটা দেখবো। মঞ্জু ভাই কি জাত? এটা হলস্টিয়ান ফিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি। খুবই লম্বা কিন্তু। হ্যাঁ, 2 দাঁত, বয়স 2 দাঁত। এসব পুরো বিশাল বড় গরু হবে। আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে? এটা 2 দাঁত হচ্ছে। জি। বাচ্চা কি প্রথম? প্রথম বাচ্চা দিবে আর প্রথম কি। বাচ্চা দিবে। আর কি জাত বললেন? এটা হলস্টিয়ান ফিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চা কত দিনের মধ্যে দিবে? মোটামুটি 15 থেকে 20 দিন। 15 থেকে 20 দিনের মধ্যে 20 বাচ্চা। জি। আচ্ছা, আচ্ছা। এগুলোর দামটা কেমন নেবেন মঞ্জু ভাই? এগুলোর দাম এটা 1,50,000 রাখা যাবে, 1,50,000 টাকা। 1,50,000। জি। 1,50,000 টাকা। খুবই সুন্দর গাভী কিন্তু দর্শক, 1,50,000 টাকা। ষষ্ঠ গাভী কিন্তু দেখলেন মোস্তাক ডেইরি ফার্মের। আর এই সাইডে কিন্তু সবগুলো কালো রঙের গাভী এবং হালকা সাদা, খুবই সুন্দর। গরু ছিলাম অনেক, 30টা গরু আনছিলাম। আচ্ছা, অনেক। আমি শুক্রবারে মোকামে গেছি, গেছে রাত্রি আইছি, 2 টাকা আনছি 30টা গরু, 22 ফিটে গাড়ি, 2 গাড়ি গরু আনছি আর কি। তো রাতেই সব দিয়ে যাচ্ছে, পার্টি 5 জায়গা থেকে এসে শুয়ে রয়েছে, কুমিল্লার এবং ওই যে জামালপুরের, মুন্সিগঞ্জের, মোট 22টা গরু বেছিলাম রাত্রির থেকে সকাল পর্যন্ত। এখন আর 8টা গরু আছে। একটানা রাতের থেকে আপনি? জি, আজকে অনেক গরু, আর বড়গুলো সব বেচা হয়ে গেছে, কিন্তু সব ছোটো তো, এই ছোটোগুলো আছে এখন। আচ্ছা আচ্ছা। এবারে সব বড় গরুর পার্টি বেশি। ও আচ্ছা। তো আমরা এই পাশের গাভীটা একটু দেখে নেই মঞ্জু ভাই, এটা কি জাত? এটা কিন্তু অরিজিনাল ফিজিয়ান, অরিজিনাল মিনি জার্সি বলে ওই জাত। দাঁত হয় নাই, অদাতিল, কিন্তু টাইম আছে, 1 মাস টাইম আছে। 1 মাস সময় আছে এখন? জি জি, 1 মাস টাইম আছে। দুধের রেকর্ডটা কেমন হবে?
গরু ছোট গরু হলেও এসে করে দুধে ভালো হয়। দুধে ভালো হবে না? দুধে তাও একবার নিম্নে দুধ হলেও 12-13 দুধ আসবে। 12 থেকে 13। 1300। হ্যাঁ, দামটা কেমন নেবেন? এটার দাম 1,35,000 টাকা যাবে। 1,35,000। 35,000। দাঁত কয় দাঁত? দুই দাঁতই হয় নাই। দাঁত হয়। হ্যাঁ, এর মা আবার আছে কিন্তু ওইখানে 2 বেন দিছে। জি। এর মার কিন্তু 17-18 দুধ হয়। আচ্ছা আচ্ছা। দর্শক, খুবই সুন্দর ছোট আকৃতির যে গাভীটি দেখলেন, দামটা কত বললেন মঞ্জু ভাই? 1,35,000 হলে বেচা যাবে। 1,35,000 হলে হ্যাঁ, বিক্রি চাইলে করা বেশি চাবো। চাইলে বেশি চাবেন। আচ্ছা, এই পাশে আরও একটি রয়েছে, সেটিও আমরা দেখি। আর দর্শক, আমি কিন্তু আপনারা হয়তো অনেক সময় কমেন্টস করে থাকেন যে আসলে আমি বেশি কথা হয়তো বলি, আসলে মঞ্জু ভাই একটু কম কথা বলেন, আমি বেশি বলি। সেটার কারণ কিন্তু আমি আজকে আপনাদেরকে একটু বলতে চাই যে আসলে দেখেন, আমি কিন্তু মঞ্জু ভাইকে একটি প্রশ্ন কিন্তু 2 থেকে 3 বার করে বসি মাঝে মাঝেই, কিন্তু উত্তরটা কিন্তু মঞ্জু ভাই একই উত্তর দিয়ে থাকেন, যেমন দাঁত, জাত, দাম, দুধের রেকর্ড। এই প্রসঙ্গেই কিন্তু আমি হয়তো মঞ্জু ভাইকে 2 থেকে 3 বার প্রশ্ন করে থাকি, যার কারণে কিন্তু মঞ্জু ভাই কোনো সময় ভুল করে মানে ভুল উত্তর দেন না। এ থেকেই বুঝতে হবে যে ভাই আসলে মঞ্জু ভাই কেমন প্রকৃতির মানুষ, বা ব্যবসার খাতিরে তিনি কিভাবে কেমন গাভী আপনাদের হাতে তুলে দিচ্ছেন। তো কথা বাড়াতে চাই না, মঞ্জু ভাই কি জাত বললেন এটা? এটা ফিজিয়ান। ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে? এটা 2 দাঁত হচ্ছে কেবল। 2 দাঁত। জি জি। বাচ্চা প্রথম না দ্বিতীয়? এটা প্রথম বাচ্চা, এর বয়স 2 দাঁত হচ্ছে। আচ্ছা, মোটামুটি 15 দিন টাইম আছে। 15 দিন না? হ্যাঁ। আর দুধটা কেমন পাওয়া যাবে? এটা দুধ আশা করা যায় 10-11 মাস আশা করা যায়। 10-11 আসবে। জি জি। দাম নেবেন কেমন? এগুলোর দাম 1,15,000 রাখা যাবে, চাইলে বেশি চাবো। আচ্ছা, মানে বিক্রি দামটা হ্যাঁ, 1,15,000 15। হলে বিক্রি করবেন। জি। আচ্ছা আচ্ছা। তো মঞ্জু ভাই, আসলে আজকে তো আপনি অনেকগুলো গাভী বিক্রি করেছেন এবং মানে অনেক নিয়ে আসছেন, 30টার মতো নিয়ে আসছেন। জি জি, 30টা করে আনছি এবার। তো আমরা যদি একটু জানতে চাই যে আসলে এই সপ্তাহে আপনি কালেকশন করেছেন বেশি, কারণ ঈদের সময় আপনি না, ঈদের আগে গেছিলাম, ঈদের পরের ট্রিপ তো যাই নাই। জি জি। এই জন্য মানুষ খরিদ্দার বেশি, সব সময় ফোনের পর ফোন, আমাদের গরু বেশি লাগবে, এই জন্য গরু বেশি আনছি। তবে বড় গরু আনছিলাম, বড় গরু সব সেল হয়ে গেছে, আর ছোট সাইজের গরুগুলো, মিডিয়াম সাইজের গরুগুলো আছে আর কি। আচ্ছা আচ্ছা। এরম গরুর পাঠি কম। আসলে এগুলো তো আসলে যারা হয়তো কম টাকা দিয়ে পুঁজি কম যারা শুরু হ্যাঁ, করবে তাদের জন্য তো এই গাভীগুলো আমি মনে পারফেক্ট। জি জি। আপনি কি বলেন? না, আসলে তো এই গাভীগুলো যদি যত্ন নেওয়া যায় তাহলে কিভাবে নিতে পারে খামারিরা, যদি একটু বলতেন। এই গাভীগুলো এই 2 দাঁত 4 দাঁত অদাঁতেল করে বয়স, এগুলো যখন দ্বিতীয় বিয়ান দিবি তখন দামও বাড়বে, দুধও বাড়বে, গরুও বড় হবে, অনেক বড় হবে। আচ্ছা আচ্ছা। তো এই যে মঞ্জু ভাই, আমি আজকে একটা তথ্য আসলে দর্শকদের দিয়ে দিলাম। অনেকেই কমেন্টস করে যে আসলে মঞ্জু ভাইয়ের চাইতে আমি বেশি কথা বলি বা বেশি প্রশ্ন করি। তো এই যে উত্তরটা আমি হয়তো দর্শকদের দিয়ে দিয়েছি ইতিমধ্যেই, যে আসলে আপনাকে একই প্রশ্ন আমি 2-3 বার করি, কিন্তু উত্তরটা কিন্তু আপনি একই দেন। এই ব্যাপারে আপনি কি বলবেন? যেগুলো বাস্তব কথা সেগুলো আপনি 100 বার যদি গেলে মানে ধরনের কথা বলেন, তাই আমার একই জবাব আসবে। আর যারা অনবাস্তব, যাদের কথার সাথে কাজের সাথে ব্যবসার সাথে মিল নাই, তাদের কথা এলেমেলে হবে। আর আমাদের তো এরকম ফালতু কোনো ব্যবসা করি না। এবং এই আজকে একটা ব্যক্তি ফোন দিছে, গাব নাই, 7 মাস গাব কয়া দিছে, গাব নাই, সে অসুস্থ গরু দিছে, গরিব মানুষ, একবারে গরিব মানুষ। লোকটার কথা শুনে খুব ময়া লাগলো। গাব নাই, গাব কয়া বেচছে। সেই ব্যক্তি আবার ফোন দিছে, এক ফোনে রিসিভ করে না, আবার একবার রিসিভ করছে, আজবত কথা বলছে। এইগুলো ব্যবসার তো নিয়ম এটা না। ব্যবসার নিয়ম সততার সাথে, ভালোভাবে ব্যবসা করবেন, ভালো সততায় নিয়ে চলবেন, আল্লাহ ভালোবাসবে। ধন্যবাদ মঞ্জু ভাইকে, ধন্যবাদ দর্শক আপনাদেরকে। আসলে আমরা প্রত্যেকটা প্রতিবেদনে বলে থাকি যে আসলে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ফার্ম মালিকদের সাথে কথা বলে আপনারা কিন্তু গাভী ক্রয় করবেন। মঞ্জু ভাই কিন্তু একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং আমিও কিন্তু আপনাদেরকে একটি তথ্য দিয়েছি। তো সব মিলিয়ে আজকে মুস্তাক ডেইরি ফার্মে যে গাভীগুলো আপনারা দেখলেন, বা দুজন আমরা ক্রেতার সাথেও কথা বললাম যারা এখানে এসেছে, সব মিলিয়ে আপনাদের যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আমি আবারও বলতে চাই আপনারা চলে আসবেন পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হারোপাড়া গ্রামের এই মোস্তাক ডেইরি ফার্মে এসে আপনারা আবারও মঞ্জু ভাইয়ের সাথে কথাবার্তা বলে গাভীগুলো চয়েস করে আপনারা ক্রয় করবেন। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।